চাচা তোমার যা বুদ্ধি, এইরকম বুদ্ধি মুই আর জীবনে দেখো নাই। শ্যাম্পু আর বালিশের খোল দিয়ে মানে ধোয়া ধুই। পাগলা চ্যাংড়া, মুই আছি একটা বেরেন্টিয়াল মানুষ, বেরেন্টিয়াল মানুষ বুঝছিস। ওই আজি কে তাহা ভিজিলে, যেমন তেমন দাদি বালিশি ভিজিলে, শুকায় না দই বন কালে এখন বউ পাইলাম না। ওই ও দাদি মেহা চিন্তায় মরলে আমি বাসি না, জই বন কালে এখন বউ পাইলাম না। মা মা মা, আর চাচা আর তোমার কাপড় কেন ধুজন বাড়িত কি লোক নাই? হ্যাঁ বাড়ির লোক আছে, কিন্তু এইলে কাপড় বাউ বাড়ি ধুয়ার পাইবে না, বাড়ি দিলে কাপড় ধুয়ার পাইবে না, তুইলে বুঝবো না। মা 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 মা, আরে এলা যে বালিশের খোল দেখো চোংতা। বালিশের খোলে তো সারা জীবন দেখি আনো তোমার কাপড় চোর বাড়ির দুলপে বালিশের খোল ঘুরে ধুয়ে না পায়। বালিশের খোল ধুবার পায় বাউ, কিন্তু এইলে ধুয়া না মুশকিল ব্যাপার। এলা এলা তুই বুঝবো না, এলে কসন এলে বুঝবো না, তুই পাগলা চাঙড়া হাকাম কথা কইস। এলে তুই বুঝলে আজ তুই মরে জায়গা থাকলো জানিস। মা না বুঝবো দেখি হইবে না। আরে বালিশের খোল তো ভালো কথা, শ্যাম্পু কেনে শ্যাম্পু দিয়ে খোল ধস পাগলা চাঙড়া। এলে তুই বুঝবো রে বাউ, কসন না তুই ছোট চাঙড়া, তুই বুঝবো না শ্যাম্পু দিয়ে বালিশের খোল ধুয়ার নাকি? এলে তুই বুঝবো না বাউ, শ্যাম্পু দিয়া বালিশের খোল ধুয়ার নাকি? পাগলা চাঙড়া। আর তোমাদের পাগলা হইছেন তার মনে আমি প্রমাণ দেখো চাই। পাগলা মুই নাই হং বাউ, তোর কসন হলে বেরেন্টিয়াল বুদ্ধি নাকবে, এলে তোর মাথা দিলে বুদ্ধি খেলাইবি। তুই হাকাম কথা কইস। শ্যাম্পু আর বালিশের খোল সব বেরেন্টিয়াল বুদ্ধি কি? ঠান্ডা আসিস না, দেখিস না কুয়াশা পড়ে এলা। তো এখন বাউ দেখতো এই কুয়াশা যে নাকছে মানে কি ঠান্ডা কাল আসিস, শীতকাল আসিস, শীতকাল এখন এলা বাউ। শীতকালত কি বউ ছাড়া থাকা যায়? তুই কত একটা কথা, বউ ছাড়া তো থাকা না। তোমাকে তো বাড়ি থেকে কতদিন করছে বিয়ে করো বিয়ে করো, মারাত্মক বুদ্ধি। কি বুদ্ধি? মোর একটা ব্রেন খুলে গেছে এইবার। মনে করছে বিয়েও না করিয়াও, হ্যাঁ মনে করছে বউ যে আছে এরকম একটা ফিলিং নিয়ে আনবে, এরকম একটা স্বাদ মনে হবে যে মোর বউ আছে, বিয়েও না করিয়া। ওটা ফির কোনদিন হয়? তুই কস না, তোর মাথা দিলে বুদ্ধি খেলাইবি না পাগলা। তুই এটা জানলে তুই আজ এখানে থাকলো, তুই আজ মোর জায়গা থাকলো। শুন, এই যে এটা কি শ্যাম্পু? শ্যাম্পু এটা কি? বালিশের খোল। শ্যাম্পু আর বালিশের খোল, এখন এই বালিশের খোল মাথার দেই না? দেই তো, মাথার দেই। এখন শ্যাম্পু দিয়ে যখন তোর মনে করিস যে বালিশের খোলটা ধুমলে, হ্যাঁ ধুয়ে যখন শুকিয়ে দিমলে, শুকিয়ে দেওয়ার পর যখন এই বালিশের খোলটার উপর মাথা দিয়ে আমি সুতিমলে, তখন বালিশের খোলটা শ্যাম্পু শ্যাম্পু গন্ধাইবে না? তোর তো গন্ধাইবি, গন্ধাইবে না? এখন তো চাষি আমার যদি হইল হয় মাথা কি দিয়ে ধুইলে শ্যাম্পু দিয়ে, তো চাষি আমার যদি থাকলুম হয় তো চাষি আমার চুল কি কি গন্ধাইল হয়? শ্যাম্পু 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 গন্ধাইল হয়। তাইলে বাউ এই বালিশের খোল যখন শ্যাম্পু শ্যাম্পু গন্ধাইবে, তখন বুঝিম যে মোর বোধহয় একটা বউ পাশত আছে। তোমার এই বুদ্ধি তেলে বিয়ে না করার, এই জন্যে বিয়েও না করিয়া ওই ঠান্ডাত শ্যাম্পু দিয়ে আমি বালিশের খোল ধস, যাতে বুঝা যায় যে ঠান্ডাত আর যায় না হোক বউটা বোধহয় পাশত আছে। ওইটা কয়েকে মনটা সান্ত্বনা দেন বুঝি নাই পাগলা, পরে ঠান্ডা আসতে আসতে বিয়ে শাদি করবো। চাচা তোমার যা বুদ্ধি, এইরকম বুদ্ধি মুই আর জীবনে দেখো নাই। শ্যাম্পু আর বালিশের খোল দিয়ে মানে ধোয়া ধুই। পাগলা চ্যাংড়া, মুই আছি একটা বেরেন্টিয়াল মানুষ, বেরেন্টিয়াল মানুষ বুঝছিস। মুই বেরেন্টিয়াল মানুষ, এখন মোর যদি এইলে বুদ্ধি না হয় তাহলে কার হইবে ক? ওরে খেতা ভিজিলে, তেমন তেমন দাদি বালিশি ভিজিলে, শুকায় না